বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো বান, খেকশিয়েলের বিয়ে হলো তিন কন্যে দান। বৃষ্টি এলে কার না মনে পড়ে এ ছড়াটা, বইছে আষাঢ়ের বৃষ্টির আনন্দ ধারা, এমন দিনে ঘরে থাকা দায়। শ্রাবণের রাতে ঝড়ো ঝড়, বৃষ্টির একই চন্দ, টিনের চালে ঝুমঝুম শব্দ, লাগে না কিন্তু মন্দ, এমন ঘন ঘোর ভরিষায়। কবির সেই মর্ম বাণী মনে রেখে স্মৃতির সেই দিনে ফিরে যায় মন। প্রকৃতি নিয়েছে গাঢ় সবুজের সাজ, আষাঢ় শ্রাবণ এই দুই মাস তো বর্ষাকাল, বাংলার সবুজ শ্যামল রূপে যে উপমা এই বর্ষাতে তা সার্থকতা পায়। বৃষ্টি যেভাবে মানুষকে আকুল করে তা বোধ হয় অন্য কোনো ঋতু করে না। এই ঋতুর প্রধান বৈশিষ্ট্য বৃষ্টির ঝরা আকাশ, মাঠ ঘাট নদ নদী খাল বিল সাথে পুকুর ডোবা পানিতে পরিপূর্ণ হওয়া, গাছপালার সতেজ রূপ, গরম আবহাওয়া জনজীবনের হাসপাস, বর্ষাকালে বৃষ্টিপাত প্রাকৃতিক নিয়মই হয়, বাতাসে মৌসুমি বায়ুর উপস্থিত বেশি থাকার কারণে বৃষ্টিপাত বেশি হয়ে থাকে। সমুদ্র এলাকা মৌসুমি বায়ু সক্রিয় থাকে, বর্ষাকালে এই মৌসুম বায়ু আস্তে আস্তে সারা দেশে প্রভাব বিস্তার করে। মৌসুমি বায়ুর আগমনে জ্যৈষ্ঠের ঘুমেট গরমের ভাবটাও কেটে গিয়ে প্রশান্তির একটা হাওয়া বয়ে যায়। আষাঢ় শ্রাবণে অজর বর্ষণ গোটা পরিবেশটাকে আরো প্রাণবন্ত করে তোলে, তাই তো গেয়ে উঠে সবাই গান, কবির কণ্ঠে তাই তো বলতে হয়। দিবারাত্রি ঝরছে বৃষ্টি, ফোঁটা ফোঁটা আকাশ ফুড়ে পাতায় পাতায় হাওয়া কাপড় আয়না বৃষ্টি আরো জোরে, আকাশটাতে মেঘের ছায়া, ঠান্ডা লাগে বৃষ্টি হাওয়া, এলোমেলো হাওয়ায় তোড়ে বৃষ্টির ছেটায় ভিজলো ধাওয়া। নেই থেমে নেই ব্যস্ত শহর ফেরিওয়ালা ছাড়ে হাত, ছুটে চলা মানুষগুলো মাথায় খাচ্ছে ছাতায় ঘুরপাক, পায়ে ছপছপা ছপ হাঁটছে মানুষ রাস্তার উপর, জলে ভেজা শহর আমার বিবর্ণতার উদার দুপুর, বৃষ্টি ভেজা পিসের পথে হেঁটে চলে ব্যস্ত জীবন, কেউ জানে না মুগ্ধ হতে যে যার মতো সাজায় ভুবন, পাতায় পাতায় বৃষ্টির ফোঁটা মুক্তোর মতো জল, জলমলায় পাতা যেন বিষণ্ন না, পাতায় চোখে জল টল মনে। তাই তো বলে উঠি সবাই, আরে বৃষ্টি যেতে ধান দেখ।